আসসালামু আলাইকুম। চৌধুরী হেল্প বিডি থেকে আপনাকে স্বাগতম। আপনি দেখেন আপনি নিজের নামে কিভাবে রিংটোন বানাবেন। অনেকেই আমরা চাই যে আমার নিজের নামে আপনি আমাকে ফোনেই আমাকে ডাকুক, আমাকে ফোন দিলে আমাকে ডাকুক। এই জন্য আপনাকে যেটা করতে হবে, ব্রাউজার যেতে হবে। ব্রাউজার যান, এখানে লিখতে হবে, এখানে এম এফ ডি স্পেস এম আর, আমার নাম আর এ এন এম এ টি। এখানে এখানে আপনার নাম যেটা সেটা দেবেন। এরপর গোতে ক্লিক করুন। গো, এই যে দেখুন আসছে এফডি রহমতুল্লাহ, এফডি মিস্টার রহমতুল্লাহ। এই যে এম আর রহমতুল্লাহ, প্লিজ পিক আপ দ্য ফোন। এটা নিলে আপনার এটা আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা নিলে এটা আসবে। আমি প্লিজ পিক আপ দ্য নিলাম। এই যে দেখুন, এই যে ডাউনলোড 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 ক্লিক করলাম। এই দেখুন এখানে আসছে, এই ওকেতে ক্লিক করলাম। ডাউনলোড হয়ে গেছে, দেখুন ডাউনলোড হয়েছে। এবার আমরা গ্যালারিতে যাবো। এই যে দেখুন, এই এক্সপ্লোরার গেলাম, এই অডিওতে গেলাম। এই যে দেখুন এই মিস্টার রহমতুল্লাহ আসছে, ক্লিক করলাম, এক্সপ্লোরার দিয়ে দিলাম। Please pick up the phone. Mr. Rahmatullah, please pick up the phone. দেখুন, Mr. Rahmatullah, please pick up the phone. ভিডিওটি ভালো লাগলে Mr. চ্যানেলটি সাবস্ক্রাইব Rahmatullah. করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অনেকে জানাবেন। নতুন কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে ক্লিক করবেন, আমি পরে জানাবো। সুস্থ থাকুন, ভালো থাকুন।